একটা সুন্দর গ্রাম ছিল, কিন্তু সুন্দর ছিল না একজনের পরিবার। চলো পরিচয় করি দিই। মিলন আর রবি তার অসুস্থ মাকে নিয়ে ওই গ্রামেই থাকতো। তুমি একদম চিন্তা করো না, আমরা বনে কাঠ কেটে তোমার চিকিৎসা করাবো। দুই ভাই বোনের প্রতিদিন কাঠ কাটতো আর বিক্রি করতো, এইভাবে তাদের সংসার চলতো। তার অসুস্থ মাকে নিয়ে চিন্তায় থাকতো। আয়, সব কিছু গুছিয়ে নিয়েছিস তো? বেশি করে কাট কাটতে হবে। হ্যাঁ দাদা, সব গুছিয়ে নিয়েছি, চলো এবার বার হওয়া যাক। ভাই, মাকে বলে এসেছিস তো? না দাদা, মাকে বলা হয়নি। এই কি করেছিস? চল দ্রুত পা চালিয়ে চল। দাদা, মাকে তো বলা হয়নি। ঠিক আছে ছোট, কোনো ব্যাপার না, আমরা এক্ষুনি কাঠ কেটে বাড়ি চলে যাব। মা থাকুক, বেশি করে কাঠ কাটতে হবে। কি বলেছো দাদা, মা খুব অসুস্থ। দুই ভাই গল্প করতে করতে বনের ভিতরে প্রবেশ করলো। তাদের মাথায় খুবই চিন্তা, মাকে কাঠ কেটে ডাক্তার দেখাতে হবে। মিলন, চল আর একটু বেশি ভিতরে যাই, এখানে ভালো কাঠ পাওয়া যাবে না। দ্রুত পা চালিয়ে চল আর আশেপাশে লক্ষ্য রাখিস। ভাই মিলন, আমি কাঠ কাটছি, তুই সেইগুলো মাথায় করে নিয়ে নৌকাতে তোল, ঠিক আছে? ঠিক আছে দাদা, তুমি কাটো, আমি এটা নৌকায় রেখে দিয়ে আসি। বেশি করে কাটবে কিন্তু। এই বলে মিলন কাঠগুলো নৌকায় রাখতে গেল, আর দাদা ওদিকে কাঠ কাটছে। এখন যে সকাল গড়িয়ে বিকাল হয়েছে, মিলন আর রবির কোনো খেয়াল নেই। রবি বলছে, মিলন তুই কাঠগুলো রেখে দিয়ে আয়, আর একটু বেশি কাটতে হবে, সন্ধে পড়তে চলেছে, ঠিক আছে? আর শোন, একটু তাড়াতাড়ি আসিস, আমি এখানে কিন্তু একা। রবির খেয়াল নেই কখন সন্ধে পড়তে চলেছে। রবি আপন মনে কাঠ কাটছে। আহ, অনেক হলো, আর পাচ্ছি না, এবারে বাড়ি চলে যাই। মিলন তো এলো না, আমি গিয়ে দেখি ও নৌকায় কি করছে। ওরে বাপরে বাঘ, বাঁচাও, এ বাঁচারে আমার কেউ, মিলন বাঁচা, আমার বাঁচা, বাঘে খেয়ে ফেললো আমার বাঁচা। দাদার গলা না, দাদাকে বাঘে ধরেছে। আহ আহ দাদা, আসছি। মিলন দেখলো তার দাদার গায়ের উপরে বাঘ থাবা মেরে দাঁড়িয়ে আছে, আর পেটের মাংস কুবলে কুবলে খাচ্ছে। তখনও তার দাদা জীবিত ছিল। মিলন নিজের চোখেই সব দেখার পরে, আমার দাদাকে আমি বাঁচাতে পারলাম না, হে ঈশ্বর, আমি মাকে কি বলবো? মা যদি জানতে পারে খুবই কান্নাকাটি করবে, আর মা শরীর খুবই অসুস্থ। মিলন মাকে সব খুলে বলল। মা সবকিছু শোনার পরে, আমার রবি, আমার রবিকে ফিরিয়ে আন। ঘটনার পরে মিলনের মা আর বেশি দিন বাঁচে। মা, তুমি আমায় ছেড়ে চলে গেলে। দাদা, তোকে ছাড়া আমার কিছু ভালো লাগে না।